সারা রাত বৃষ্টি হওয়ার পর রাস্তায় কতটা করে জল জমে গেছে। ও মাই গড। ভাত নেবে তাহলে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তুমি নেবে? আচ্ছা যে ভাত নেবে হাত তোলা দেখি, কে ভাত নেবে? হ্যালো করো কানে, হ্যাঁ কথা বলো। হ্যালো কে? হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ চ্যানেল। আমি সোনিয়া চলে এসেছি তোমার সাথে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি বিন্দাস আছি। তো গাইস, আমি তো ভালো আছি, তো আর বাইরে সব কতটা ভালো আছে সেটা তোমাদেরকে সবাইকে দেখাবো আমি। তোমরা সবাই দেখো। আমি প্রতিদিনের মতো আজকেরও ঘুম থেকে উঠে বাইরে পরিবেশটা দেখতে গিয়ে হঠাৎ করে দেখছি বাইরে কত জল জমে গেছে। বৃষ্টি হয়েছিল রাতের বেলা এটা জানি, কিন্তু এতটা জল জমে যাবে সেটা ভাবতে পারিনি। তো বাইরের পরিবেশটা ঘুম থেকে উঠে দেখার পরে দেখছি অনেকটা জল জমে গেছে। নিচে দেখছি সবাই খেলা করছে, জলে হাঁটাহাঁটি করছে, বাচ্চারা ছুট পাড়াবাড়ি করছে, ওরা জল নিয়ে খেলছে। তো বেশ দেখতে ভালোই লাগছিল। আবার দেখছি সবার বাড়িতে, অনেকজনের বাড়িতে জল জমে গেছে, ভিতরে ঘরে জল ঢুকে গেছে, অনেকের অসুবিধাও হচ্ছে। স্বাভাবিক অসুবিধা হবারই কথা, কারণ কিনা জল ঢুকে গেলে ঘরে খারাপই অবস্থা হয় খুব। তো এরা সবাই খুব আনন্দ করছে, বাচ্চারা যেহেতু জল জমে গেছে, অনেকটা বাচ্চারা জলে খেলতে ভালোবাসে। তো আমি দেখতে দেখতে নিচে নামছি, নামার পরে দেখলে আমাদের খালে জল বরাবর হয়ে গেছে, মানে অনেকটা উঁচু হয়ে গেছে। আবার কিছুটা নেমে দেখছি যে আমাদের গেটের সামনেও জল জমে গেছে। আর জল জমারই কথা, কারণ এটা হচ্ছে খালের দিকটা একটু নিচু, তো আমাদের এই সাইডটা, তো জল জমে যায় এই দিকটায়। গেটের সামনে এতটা জল জমে গেছে, জলে পা দিতেই কেমন কেমন লাগছে যেন বেশ। এরা দেখো জলে পুরো একদম ভিজে গেছে, এদের তো খুবই আনন্দ হচ্ছে, স্নানও করে নিল। আমি তো জলে পা দিতে ইচ্ছা করছে না, তবুও দিলাম, দেখি ভালোই লাগছে বেশ জলটা। দেখি বাইরের দিকে গিয়ে দেখি কতটা জল জমেছে, ওপর থেকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এখানেও জল জমে গেছে, কতটা জল উঠে গেছে তোমরা দেখো সবাই। আস্তে আস্তে বাইরে বেরোয় দেখি, ভাল লাগছে বেশ, এখন জলে পা দিয়ে হাঁটতে ভাল লাগছে। দেখাই যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা আর কোনটা খাল আমাদের। ওদিকেও জল জমে গেছে অনেকটা, এইদিকেও তো জল উঠে গেছে, যেহেতু এখানে সবাই জল নেয় ট্যাপ কল থেকে, তো দেখাই যাচ্ছে না। তো দেখো তোমরা সবাই কতটা করে জল উঠেছে। এদের তো ঘরেও জল ঢুকে গেছে, সব বলছিল। সামনে ঘরগুলো, যেহেতু খালের সামনে ঘরগুলো, জল ঢুকে গেছে। হয়তো এই সামনে দেখা যাচ্ছে না জল, কিন্তু ঘরের ভিতর অনেকটা করেই জল ঢুকে গেছে। A few moments later. তো গাইস, আমি এখন এই যে এতটা জলের মধ্যে এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। এই যে এরা সবাই যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি এতটা জলে, কোথায় যাচ্ছি আমরা? খেতে। ওই দেখো পাশে কত লোক আসছে, ভাই আসছে, কত জল উঠে গেছে, এতটাই জল উঠে গেছে যে আমরা এই জলে যেতে ইচ্ছা করছে না, এত নোংরা জল। ওইদিকে তো আরো জল উঠে গেছে, বাপরে বাপ কি বিচ্ছিরি। ইস, একবার রাস্তাটা দেখো তোমরা, জল উঠে গেছে কতটা। তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা জল ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছি কতটা, এতটা জল ডিঙিয়ে ডিঙিয়ে কোথায় যাচ্ছি তোমরা সবাই ভাবছো। বেশি দূর যাচ্ছি না আমরা যাচ্ছি আমাদের পুরনো বাড়ি। এটা হচ্ছে আমাদের মাঠ, কিন্তু সেটা হচ্ছে এখন পুকুর হয়ে গেছে। কি করা যাচ্ছে, কি হয়েছে? এখন রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হবে। সারা কি পরে এসছে ও? এ ভাই, ভাই দেখো ভাই কি পরে এসছে, ও মা গো, ও ভাই এই যে, এ ভাই টাকা, তোমার চুল ধরেছে, এই দে দে দে, কি পরেছিস তুই? এই কি পরেছিস?
কি পড়েছিস? আয় আয়। আর খাওয়া দাওয়া হবে, দেখি কি খাওয়া দাওয়া আইটেম আছে। সো গাইস, এই যে ভাই এখন দুষ্টুমি করছে, তোমরা দেখো দুষ্টুমি করছে ভাই, দেখো আমার ভাই দুষ্টুমি করছে। দেখো দেখো দেখো, তুমি কি বলতে চাও বলো বলো, হাই করে দাও, আচ্ছা সবাইকে হাই করে দাও, হাই করে দাও। ওই দেখো ওরা সবাই কোথা থেকে ঘুরে ঘুরে আসছে। ভাই ভাই দেখো, ভাই দুষ্টু হয়ে গেছে, আমার ভাই দুষ্টু হয়ে গেছে। দেখো দেখো, শুধু কাঁদে শুধু কাঁদে শুধু কাঁদে, ভাই শুধু কাঁদে, দুষ্টু হয়ে গেছে। তো তোমরা সবাই ভাবছো এখানে এত বাচ্চা খাচ্ছে আমাদের বাড়ি কী ব্যাপার? তো হ্যাঁ, অবশ্যই ব্যাপার আছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আমার বাবার মামি মারা গেছে 1 বছর হয়েছে। তো 1 বছরের কাজ হওয়ার পরে যেরকম শ্রাদ্ধ করে সবাই, তো ওরকম শ্রাদ্ধ করা হয়নি আমাদের, কারণ কিনা বড়রা সবাই বলছে আমরা কেউ খাবো না। তো তার জন্য বাবা বললো যে ঠিক আছে, তাহলে কিছু বাচ্চাকে ডেকে খাওয়ানো হোক তাহলে। তাই সবাই বললো ঠিক আছে। তো ওই কিছু বাচ্চাকে ডেকে এনে আমাদের বাড়ি খাওয়ানো হচ্ছে। কিছুজন বাইরে খাচ্ছে, আবার কিছুজন ঘরেও খাচ্ছে। তো আমার মা সব কিছু গুছিয়ে দিচ্ছে, রান্না এসে রান্না করে দিয়ে গেছে, মা বেড়ে দিচ্ছে, আমি গুছিয়ে দিচ্ছিলাম। আমি ছিলাম, একটা কাকা ছিল, আমরা সবাই গুছিয়ে দিচ্ছিলাম। বাচ্চাদের খাওয়াতে বেশ ভালো লাগছিলো, আমি এমনিতেই বাচ্চাদেরকে খাওয়াতে খুব ভালোবাসি। তো সবাইকে খাওয়াচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, সবাই কি সুন্দর খাচ্ছিল। আর দেখো সবাই বাচ্চা, সব ছোট ছোট কি সুন্দর সবাই খাচ্ছে, দেখো কি ভালো মনে। সবাইকে তো মিষ্টি দেওয়া হবে, তা কে কি মিষ্টি খাবি বল? আচ্ছা তোর লাল মিষ্টি খাবি, ঠিক আছে। আচ্ছা তুই লাল, আর তুমি কি মিষ্টি খাবে? কি কালার? আচ্ছা হলুদ কালার, আচ্ছা ঠিক আছে। আর তোরা সবাই সাদা মিষ্টি খাবি তো? কি মিষ্টি খাবি? কালো মিষ্টি, আচ্ছা ঠিক আছে। তাহলে তোদের সবার জন্য চাটনি নিয়ে আসি আগে, তারপর পাপড় দেবো, তারপরে মিষ্টি দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। 2000 years later. তো গাইস, আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আবার ব্লগটা শুরু করলাম, কারণ কিনা তখন বৃষ্টি চলে এসেছিলো বলে পুরোটা শেষ করা হয়নি ব্লগটা। আর বাচ্চাগুলো খাওয়া হয়ে এসেছিলো প্রায়, তার মধ্যেই বৃষ্টি চলে এসেছিলো। আর ওরা যখন খাচ্ছিল তখন আমি অল্প অল্প করে ভিডিও শ্যুট করেছিলাম, তো কিছুটা দিতে পেরেছি, আর পুরো শেষ অবধি দিতে পারিনি। তো আমরা যখন খেতে বসেছিলাম তখন পুরোপুরি বৃষ্টি চলে এসেছিলো, যার কারণে ভিডিওটা করা হয়নি আর। তো গাইস, তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করা যাক ভিডিওটা। A few moments later. হ্যালো করো কানে, হ্যাঁ কথা বলো। হ্যালো, কে? জিজ্ঞেস করো তো কে কথা বলছে, হ্যালো বলো। হ্যাঁ, কতটুকু বাচ্চা ফোনটা নিয়ে খেলছে দেখো, যেন কত কি জানে ফোনের সম্পর্কে, ফোনটা পেয়ে কি হ্যাপি ও। A few moments later. ভাই ছিল, বেশ ভালো লাগছিল, চলে গেছে, আর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে পুরো। বাইরেও সন্ধে হয়ে গেছে, বোন আবার সন্ধে দিচ্ছে, বোনের সন্ধে দেওয়া কমপ্লিট। দেখি আর দুটো বোন কি করছে, এরা দুজন আবার পড়তে বসেছে। আন্টি এসছে। A few moments later. আন্টি চলে যাওয়াতে মজায় এবার নাচ করছে দেখো সবাই। এদের কাজ না থাকলে যা হয়। এই এই অনেক নাচ করেছিস, চ এবার ডিনার করবি, চ বন্ধ করে এবার। মা বাবা কলকাতায় গেছিলো, তো রাতের ডিনারটা ওরা বাইরে থেকেই নিয়ে এসছে।
তো এখানে এনেছে আই থিঙ্ক সিমলা বিরিয়ানি, তোমরা দেখতে পাচ্ছ। এটা চিকেন চাপ, তো চিকেন চাপ আর আমাদের বিরিয়ানি এনেছে আজকের। তোমরা দেখা এই যে বিরিয়ানি আমরা সবাই খাবো এখন। তো আমরা খেতে বসেছি, আমি, মাসি, বোন আর ভাই। আমার বোন এখন খাচ্ছে, আর একজন হাই করছে, মাসি বোনকে তুলে দিচ্ছে। মাসি খাবে, দেখো। ও মাই গড, চলো আমিও খাই এবার। A few moments later. তো গাইস, রাতে ডিনার কমপ্লিট। তো তোমরা দেখতেই পেয়েছো আমি রাতে কি খেয়েছি। আর বিরিয়ানি খাওয়ার পরে এটা হচ্ছে ফিরনি। তো আমি এখন ফিরনি খাচ্ছি, দারুণ। তো গাইস, ভিডিওটা এত দূরই ছিল। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, টাটা।